আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আরএম বার্ড হাউসের পক্ষ থেকে আমি রিজভি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আবার সেই মিরপুর একের পাখির হাটে। আজকে আমি আপনাদেরকে এই হাট ঘুরে দেখাবো এবং আরও দেখাবো এই হাটে কোন কোন পাখি পাওয়া যাচ্ছে। সো আর দেরি করবেন না, চলুন ঘুরে আসা যাক। বন্ধুরা, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি জাভা পাখির সাথে সাথে ফিঞ্চের কালেকশনগুলো কিন্তু আছে। আর এখানে বিভিন্ন মিউটেশনের ফিঞ্চ আছে, জাভা আছে। এগুলার প্রাইস মিনিমাম 1800 থেকে 2000 টাকা হয়ে থাকে। বন্ধুরা, যারা মুরগি পুষতে পছন্দ করেন, এখানে কিন্তু বিভিন্ন মোরগ এবং মুরগি পাওয়া যায়। যারা মোরগ মুরগি পুষতে পছন্দ করেন তারা কিন্তু মিরপুর একের এই হাটটিতে আপনারা আসতে পারেন। মোরগ মুরগি ছাড়াও এছাড়া মুরগির বাচ্চাও পাওয়া যায় এখানে। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি তিতির মুরগির বাচ্চা। তিতির মুরগি কিন্তু এই হাটে আপনারা অ্যাডাল্টও পেয়ে যাবেন এবং বাচ্চাও পেয়ে যাবেন। এদের প্রাইস, অ্যাডাল্ট যেগুলো সেগুলোর প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা করে জোড়া, এবং বাচ্চা যেগুলো সেগুলো হচ্ছে আপনার 700 টাকা করে পিস। অনেক দেশি মুরগিও এখানে পাওয়া যায়। বিভিন্ন মিউটেশনের মুরগি আপনারা এখানে পাবেন, মোরগ মুরগি পেয়ে যাবেন।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি লাভবার্ডের প্রাইসটা কিন্তু তাদের মিউটেশন অনুযায়ী হয়ে থাকে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়েলো ফিশার আছে, তাদের জোড়া হচ্ছে 6,500 টাকা করে জোড়া। এটাও দেখতে পাচ্ছি, এটা জোড়া হচ্ছে 5,000 টাকা জোড়া। আপনারা চাইলেই কিন্তু মিরপুরে হাটে চলে আসতে পারেন। লাভবার্ডের পাশাপাশি আরও অনেক কালেকশন কিন্তু এই হাটে আছে। বন্ধুরা আজকে মিরপুরের হাটে কিন্তু বিদেশি পাখির পাশাপাশি দেশি পাখি উঠেছিল, বাট যেটা আমরা কখনোই চাই না যে দেশি পাখি বাজারে উঠুক। তো যাই হোক, এটা আলেকজান্ডারের বাচ্চা ছিল, এটার প্রাইস হচ্ছে আপনার 6,000 টাকা জোড়া। আপনারা সবাই দেশি পাখি কেনা থেকে বিরত থাকবেন এবং অবশ্যই খাঁচার পাখি পাবেন। পাখির পাশাপাশি এখানে আমরা টার্কি মুরগি দেখলাম। বন্ধুরা আজকে কিন্তু আমরা একটা যে জিনিসটা খেয়াল করলাম, আজকে পাখির পাশাপাশি কিন্তু মিরপুরের হাটে আমরা খরগোশ পেয়ে গিয়েছিলাম। খরগোশের বাচ্চাগুলো বিক্রি করা হচ্ছিল, প্রত্যেকটি 600 টাকা করে পিস চেয়েছিল। আপনারা যারা খরগোশ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই মিরপুরের হাটে এসে আপনারা কিনতে পারেন। বন্ধুরা আমরা লুটিনো কোকাটেল দেখছি, এটি জোড়া, এটার প্রাইস 6,000 টাকা। মিরপুরের হাটে কিন্তু কোকাটেল পাখির অসংখ্য কালেকশন আজকে ছিল। আপনারা যারা হ্যান্ড ফিডিং বাচ্চা কোকাটেল খুঁজছেন তারা কিন্তু আসতে পারেন, মিরপুরের হাটে অনেকগুলাই ছিল। ঘুঘু পাখি আমরা দেখতে পাচ্ছি। জোড়া মিলানো আমাদেরকে একটু দেখান যে কোনটা নর এবং কোনটা মাদি। ভাই এটা নর, এটা মাদি।
আপনার জোড়া 600 থেকে 1000 টাকা পর্যন্ত পড়ে যাবে। কোকাটেলের বাচ্চাও আছে এখানে। কোকাটেলের বাচ্চা 3000 টাকা পিস। পাখির পাশাপাশি কিন্তু আমরা এখানে মাছ দেখতে পাচ্ছি, মাছের পোনা। এগুলোও কিন্তু আপনি কিনতে পারেন এগুলো পালার জন্য। আপনারা যাদের ঘরে অ্যাকোরিয়াম আছে, যারা মাছ পুষতে ভালোবাসেন, তারা কিন্তু এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারেন। আর এই মাছগুলো আপনার পার পিস হিসেবে বিক্রি করা হয়। বন্ধুরা, এখানে আমরা যে কবুতরটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে আমেরিকান কিং। এই কবুতরটি কিন্তু আকারে বেশ বড়। সাধারণত বাংলাদেশে যেমন টাইপের কবুতর পাওয়া যায়, যেমন মিউটেশনের কবুতর পাওয়া যায়, এটা একদমই ডিফারেন্ট, অনেক বড় ছিল এবং এটার প্রাইসটা অনেক বেশি। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।